তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে নিউ বকখালি রাস্তা, আমি দেখাবো। আর এই হচ্ছে নিউ বকখালি, দেখতে পাচ্ছ একদম 0 কিমি। আর সেই দূরে দেখতে পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করবো, সেই দূরে সোনিয়া সাউন্ড নতুন সেটআপ টেস্টিং হবে। Sonia sound present. Shima Batse. আর পাশেই আছে একটা মানে ম্যানগ্রোভ জাতীয় একটা অভয়ারণ্য বা জঙ্গল, আর পাশেই আছে ভাগীরথী নদীর শাখা। আর সেই বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে একটা জাহাজ যাচ্ছে, দেখায় সেই দেখো। তোমাদের সাথে আমি সাউথ বেঙ্গল ব্লগার। আর সাউন্ড সিস্টেমের যাবতীয় ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। তোমরা পিছনে দেখতে পাচ্ছ সোনিয়া সাউন্ড, যেটা দক্ষিণ 24 পরগনার খুবই জনপ্রিয় সেটা। আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সোনিয়া সাউন্ড, দেখতেই পাচ্ছ তোমাদের পিছনে, যেটা গোটা দক্ষিণ 24 পরগনার খুবই জনপ্রিয় সেটআপ। যে বক্স লাভারদের একটা খুবই সুখবর, সোনিয়া সাউন্ড যেটা হচ্ছে 18 ইঞ্চি বেস আর 18 ইঞ্চি মিড। তোমাদের আমি পুরোটা দেখাবো যে এই ক্যাবিনেটটা কোথা থেকে তৈরি করেছে সোনিয়া সাউন্ড। অবশ্যই এখানে দেখতে পাচ্ছ ASB, দেখতে পাচ্ছ ASB ক্যাবিনেট, অথবা তোমরা বুঝতেই পারছো যে সুকুমারদার ক্যাবিনেট সেন্টার থেকে এই সেটআপটি রেডি করা হয়েছে, মেড অফ ASB ক্যাবিনেট। আর হচ্ছে এই সেটআপটা আমাদের ডিজে BM দা এবং সুকুমার দা নিজে থেকে চেকিং করবে। ওনারা অলরেডি সীমাবাদে চলে এসেছে, আর এটা বিকেলে চেক হবে, কিছুক্ষণের মধ্যে চেক হবে। সোনিয়া সাউন্ডের লুক খুব, সোনিয়া সাউন্ডকে ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি আমার ভিডিওতে শুরু করলাম। সাউথ বেঙ্গল ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন 2023। আর দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের নিউ বকখালির, যেটা হচ্ছে তোমার উকিলের হাট বলে সংক্ষেপে, যতটা জানতে পেরেছি ততটাই আমি তোমাদের বলছি। এখানে এসে অবশ্যই, যেখানে উকিলের হাট, যেখানে সোনিয়া সাউন্ডের নতুন সেটআপ চেক হতে চলেছে, সেটা তোমরা সরাসরি পিছনে দেখতে পাচ্ছ যে সোনিয়া সাউন্ড। আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তার আগে বলে দিই, অবশ্যই বক্স প্রেমী হলে অবশ্যই ভিডিওতে লাইক দাও। আর হ্যাঁ বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও, কেননা বক্স প্রেমীরা দক্ষিণ 24 পরগনার এই নতুন সেটআপ জানতে খুবই আগ্রহী। সেই দূরে দেখতে পাচ্ছ যে মেশিন সেটআপের গাড়ি চলে এসেছে। আর এখানে হচ্ছে সোনিয়া সাউন্ডের সেটআপ পুরো রেডি। আর হচ্ছে CA20 গাড়ি চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে একদম বক্স প্রেমীদের আনন্দ দিতে সোনিয়া সাউন্ড নতুন সেটআপ নিয়ে বাজানো শুরু করে দেবে। এই হচ্ছে অপারেটর, সোনিয়া সাউন্ডের CA20গুলো। তুই কি এখনো কি গাঙে জল ঘটনি? গল্প তো আমি যাবো না, তো কিছু করার আছে। সোনিয়া সাউন্ড 3 রেজাল্টও খুব ভালো ছিল, তবে আশা করা যায় 4ও খুব ভালো হবে, তবে সেটা সময়ের অপেক্ষা। অবশ্যই তোমরা ভিডিওতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা এরকম নিত্য নতুন ভিডিও সাউথ বেঙ্গল ব্লগার ইউটিউব চ্যানেলই তোমাদের আনবে।
sound present. Shima Batsi. Remix 7 बज से Sonia sound present. Shima Batsi. JBM Remix 7 बज से जैकेट present. Shima Batsi. Sonia sound present.